বীরবুলায় দিছিল বইরা একদম কইতা এই তো মামলা দিচ্ছে কাল ওরে বাবা আয় আস্তে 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 রিল্যাক্স কি রে বলে দুজন একটা সার্ভিস হচ্ছে আমার শুরু হয়েছে SR সোহান মোটর ব্লগার। সকাল সকাল বেরিয়ে গেছি ঘড়ির কাটা উল্টা ভুল ঘড়ির পরে সার্ভিসিং এর উদ্দেশ্যে অনেক ফোন করা পার হয়ে গেছে একদম কইতা আমি রং দাম আমরা এখন রং যাবো সামনে দিয়ে লাগাই দিচ্ছে দেখলেন গাইস লাইসেন্স থাকলে বুকো ডট নাই মনো ডট নাই দেখছেন কি জ্যাম জ্যাম আর জ্যাম পেতে গেলে কত সুন্দর হাওয়ায় ভাসতে ভাসতে চলে যাবো জ্যাম শেষে আপনাদের সাথে দেখা অ্যাজ ইউজুয়াল এখানে কুয়াশায় ভরপুর এখানে যদি সাদা হতে চান ডেলি 5 বার করে এখানে খাইতে হইব আর যাইতে হইব ভেরি ডিসগাস্টিং অবশ্যই সুন্দর একটা ব্রিজ রয়েছে আমাদের এখানে অনেক মানুষ সকাল সকালও ব্যস্ত থাকে আমরা অলমোস্ট 300 ফিটের রাস্তায় উঠে যাচ্ছি 300 ফিটের রাস্তা অনেক ব্যস্ত টানবো আপনারা দেখতে পারবেন না মামা বই রয়েছে গামলা দিবার লেগে আমরা ঢাকায় ঢুকে গেছি চলে যাবো গাছ এইটা তো চলে যাবো বাইরে भाई तो यार हागू चपसे टाकार उधर वाला लगছে একটু কমন আদি হচ্ছে আগে ওই 3 নম্বরটা ব্রেক আছে দিকে না তাই জিগান এই তো গেলাম কইলে পড়বে আমরা একটু ব্রেক দিছি ম্যাপের মধ্যে দেখমু আমরা কই আছি where we now এখন কই আছি তোমাকে সার্ভিস তোমাকে নাম কি করে দিলে সার্ভিস করতে আর সার্ভিস দরকার পাইছাস জায়গা হাতের বামে হইলো আমি তো চিন্তা বই বুঝছো তোর কই নাই দেখি তুই চিনিস নি বেটা মজা করে তো আমরা কি রাস্তা কি খুঁজতেছি ও মামলা দিবে মামলা দিবে এই তো মামলা দিচ্ছে কাল मामला क्या करे थे जाने गाय जरा डरपोक हम डरपोक है क्या हमारे पास लाइसेंस है गाड़ी के कागज है और जन्म निबंधन भी है एनआईडी कार्ड भी है तो डर किस बात की नो केयर আমরা কি পাগলিরা ঢুকে গেছি জানি না কই লয়ে যায় দেখ রাস্তা দেখতে শুয়ে দেখি আবার রাস্তা দেখবি না আবার রাস্তা দেখতে যাস না কিসকে যাতা রে আমরা অবশ্য চিনতাম না কিন্তু আমরা এলাকার অলিগলি চিনি যাই এখানের অলিগলি তো অনেক অলিগলি আপনাদের পরে দেখাচ্ছি ও তাহলে এটারে গ্যারেজ কইতে নাই সার্ভিস সেন্টার কইতে হ্যাঁ আচ্ছা আমরা মনে এরিয়াতে এসে পড়েছি এখানে কার মার সার্ভিস হয় Where we go now? Wrong हुआ क्या? আমরা ভুল করে ঢুকে গেছি আরে রিস্ক হলা করে দি গেছা আমার গুগলের করে গুগল সার্ভিস সেন্টার রিমন বালা আমরা খুঁজতেছি গুগল দিয়া অপোজিট পাশে হ্যাঁ চিনছি
এবারে এতক্ষণে চিনছি ও হ্যাঁ এটা না এটা আমার তুই আগে কইছিল বেড়া ইগে রেস্টা सॉरी सर्विस सेंटर मैंने सर्विस सेंटर को गैरेज कह दिया अच्छा কি বাড়িটার নিচে গ্যারেজ খুলছে আন্ডারগ্রাউন্ড ঠান্ডা লেগে গেছে গাইস ওরে বাবা রে আয় আস্তে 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 রিল্যাক্স এখনই হয়ে গেল এ কি হলো আমাদের সাথে সার্ভিস সেন্টারে কিরে বন্ধ এরা কি ঘুমেরতে উঠে নাই না বন্ধ এরা ঘুমের তুটবে নাকি উঠছি নাকি আচ্ছা খোলা তো আছে আজ নাকি উই আর অ্যারাইভ আমি চিন আমার তুই আগে কইছি না ই গ্যারেজটা আমি চিনি বেটা ই গ্যারেজটা সরি সরি আমার গ্যারেজ গেলি বলে ইট ইজ সার্ভিস সেন্টার আমরা অ্যারাইভ হয়ে গেছি, খুলতেছে। খোলার আগে আমরা চলে আসলাম। সিম সিম অলরেডি নেংটু বেংটু করা গাড়িগুলোকে আমাদেরটা এরকম হবে, একটা একটা করে খোলা হচ্ছে। নাস্তার দোকানে একটা পেয়ে গেলাম, নাস্তা খেতে চলে আসলাম। নাস্তা খাবো, বাজে হচ্ছে 11টা। ডাইলের অভাবে কলি যাবো না খাচ্ছি। গ্যারেজের ভিতরে ঢুকে আমি আমার গাড়ি ভিতরে পাই না, আমার গাড়ির অবস্থা খোল দিয়া সব কুছ। গাড়ির ভিতরে কি আছে খালি এটা বাদে দুজন একটা সার্ভিস হচ্ছে। এটা মনে হয় আমার বডি মাঠা হচ্ছে পেপারটি লোকে ভাইয়া ধরে পাবলায় কুলেন্টের পানি পড়ছে। কি রে বলে ঘুম ঘুমে যার বাজারে বলো ঘুমো মোটা গাইছে এই শেয়ারও বইতাম কিন্তু এই শেয়ারও তো বলতে নাই আমরা শেয়ার এটা কাস্টমার সার্ভিস, এটা হচ্ছে মালিক সার্ভিস। এটা কোনো একটা হোটেল হইলে গিয়ে ঘুমাইলাম হইলে সকাল সকাল আই উঠছি সার্ভিস করাই দাম একতক্ষণ বড় এনো যায় এবারে একতক্ষণ বড় না ধরতে বিরক্ত লাগতেছে। তুই ভালো লোক পাইছিস রে, আরে 500 টাকা ভরে দিস খুশি তো মানে তোমাকে খুশি করে দিব। কি রে ঘুমছে ঘুমছে দিদি সার্ভিস হেল্পটা ভালো করে করতেছে, আমারটা একবার এটা যায় একবার এটা ধরে একবার বারবাদারি পিওর লোক তারপর রিপন ভাই এসে গেছে, সে তাকে বুঝাচ্ছে পরে আমারটা ধরবো। কি বিচারেন কি কামো লাগে গেছে সবাই আমার লোকে 12 বাতারি যদি শর্ট দিয়ে থাকে তাহলে তো বের হবে। এই টাইট হয়ে গেছে ভাই, এগুলো মনে হয় মানে এই নাট যেভাবে টাইট দেওয়া হয় সেটা দেওয়া হয়েছে ইঞ্জিনে, তাহলে কিভাবে বলেন শেষে আমার লোক এসে গেছে সার্ভিস করতে। আর রিপন ভাই এখানে করেছে প্রাইমারি ধরছে, করছেন পরে আমারটা ধরবো। আর আমরা দুটো দিয়ে লেন দিয়ে দিছি। এ क्या हुआ নাট টাইট দিয়ে দিয়া, নাটটা বেশি টাইট দিয়ে দিছে, অনেক হ্যাসেল হচ্ছে নাটটা খুব। জীবনের নাট যদি মন টাইট থাকতো তাহলে কত ভালো নৌকা। এটা গাইস রিপন ভাইয়ের বাইক, এটা কন্ডম ট্যাঙ্ক কি মন জানে। ও এটা সমস্যা না, লাগায় লাভটা কি ট্রান্সফার দেরি করে চুরি দিয়ে কাম সারছে যে কথা কইছে কবে বাইকের তাপে কিছুই জানেন না আর ভিডিও দিছেন এ ডাইরেক্ট হবে যে ফিলার গেছে ফায়ার জেট কানাডা আইছে এখানে ছোট একটা কানা আইস এই জায়গায় দেখছেন এখানে আমারে 9000 টাকা দিয়ে করে দেখা আমাকে এক্সট্রিমলি সরি বলে দাও ভাইয়াকে। এটা তো বাইরে হইছে 6000 আর শোরুম হইছে 13000 সার্ভিস হয়ে না হচ্ছে, এখানে কাঁচা ছোলা খাচ্ছি, সত্যি করছি। আমরা এখন খাবারের উদ্দেশ্যে যাচ্ছি কাচ্চি ভাই এখানে কয় বিল্ডিং উঠবে কি ভূমিকম্প নেই
হাই হাই রে ওই মা কই আইছি রে ওই বাপ কই আইছি রে কাচ্চি ভাই यार अराइव एट काच्ची भाई এত খিদে লাগছে একটু আসতেই যাচ্ছে क्यों 6 सेकंड খাবার আগে খা লিয়া मेरा वाला आया नहीं খা খা আমার শুরু হয়েছে এখন দুজনে খাচ্ছি একসাথে বসেছি অনেক অপেক্ষার পর আমরা এখান থেকে খেয়ে বেরিয়ে গেছি কাচ্চি ভাই থেকে পেট শান্তি দুনিয়া শান্তি একটা একটু কাজ বাকি দিচ্ছে আমারটা খালি দৌড়তে হবে কি হয়েছে ক্লাস বাড়ি গেছে কিছু খাবার একটা গোয়া মারা খেয়েছে নতুন ভাই আমার একটা তেল লাগাই দেন উমা লাগাই দে কাম আরো বাকি আছে বাজে 5টা আমারটা কিন্তু শেষ আমি যাবো গা এটা আমার কিন্তু শেষ গাইস চলে যাবো শেষ অলমোস্ট ওয়াইডিটি করাইতেছে জীবন ফল গাড়ি ফল হইলে আর কি সকাল 10টা বাজে এসে এখন যাচ্ছে তা আর কি দেখবো কিছু দেওয়া নাই করাতে আসছিলাম দিনে হয়ে গেছে রাত আর কি কোনো কথা বাদ সার্ভিস সেন্টারও only V3 V4 V3 V4 খালি বড় মাথা আর কি সার্ভিস ও নতুন একটা মেট কালার রে আঙ্গুরটা মানে শেষ ঢুকছিল 9টায় বাইরে 6টায় 6:30 বাইকে গায়ে লাইতেছে গেছে আমাকে সার্ভিসিং করে দিয়েছে বাইরের খাওয়া সারাদিন এতক্ষণে সম্মান করে দেন ভাইয়া কিছু সম্মান করে দেন রাখ দিয়া अरे गाइस लोग देख रहा है ओके একটা চা একটু দিয়া हम শেষ কোথা হবে কি করছিস না টিস্যু চেয়েছিল ও আচ্ছা এ ভাইয়া তো জায়গা খাইতেছো আল্লাহ হাফেজ ফাইনালি সার্ভিসিং ওয়াজ ডান প্রায় অলমোস্ট 12 ঘন্টা গাড়ি পিছিয়ে দিয়েছি অল ডান ইউটার্ন ভুল করে বলেছি এখানে মামা দিচ্ছে ও মলে অনেক জ্যাম ভিড় যা আমি তো আর ভিজে ভিজে আছি এই ও পাক্কা প্লিজ নচ্চি পাতা পাগলিটা আর এ মামা আমিও বলতেছি মামা তোর চিনা চিনা লাগতেছে কিন্তু মামা এখানে ও ভালো আছো এই তো আইলা আমাদের সার্ভিসিং করে হ্যাঁ আল্লাহ হাফেজ এখানে অনেক মানুষের ভিড় এটা ওয়ান কাইন্ড অফ গুলিস্তান ওরে দে মামা একটা মামা রে মামা we are on signal খেয়ালই করিনি সরি ভাইয়া ভারান বীরবুলায় দিছিল বৈরিয়া দিছি ননে বৈরিয়া রে ছিল এই কাম করছি আমি তো দেখছি তুই যাইতেছ তুই আর টাইগার গা আমি তো টানো আসছিলাম যাওয়াচ্ছে নাই বেঁচে তো গেলাম টুম করে উড়ে যাবো ইনশাল্লাহ আমরা এখন মেন রোডে উঠে গেছি আর গাড়ি যখন বাড়ি লাগে গাই পুরো কপলটা বের হয়েছে তো জ্যাম আসছে কিন্তু হুন্ডার বেলায় জ্যাম নাকি আমি করে কইছি আগে হই দেখেন কি কথা কি কথা আমার বইরা
ও বিশাল জ্যাম। দুটা তোরে খুঁজি ওই যে ইয়ে ইন্ডিকেটর তাই আর ইয়া লুকিং গ্লাস তাই আমার বইটাতে আমি বুঝি জীবনটাই বাড়াবাড়ি খেলা। গাইস আমরা অবশেষে অনেক ঘোরাঘুরির পর সেনানিবাসের মধ্যে ট্রাস্টেড ফিলিং স্টেশনে তেল ভরতে এসেছি, টাঙ্কি ফুল করবো। আর হলে এখানে ভাইয়া আপনাদের এইদিকে কি কার্ডে পে হবে? হ্যাঁ ভিসা কার্ড আছে। লাস্টের বারবার কেমন আছেন? যাচ্ছে টাঙ্কিটা ফুল করার মজা অন্যরকম আলা লাগতেছে। গাড়ি সার্ভিস হয়েছে ট্রাস্টেড ফিলিং স্টেশন। গাড়ি সার্ভিসিং করতে করতে জীবন শেষ। 12 ঘন্টা ডিউটি করছি গাড়ি। হ্যালো ভাইয়া হই রে থাক 10 মাস নাকি 10। আমাদের প্ল্যান হয়েছে আমরা এখন নীলা মার্কেট যাবো ফর ফুড কাইন্ড অফ বসুন্ধরার মতো করে দিচ্ছি। ও what a building. Oh yeah. চেক পয়েন্ট আমরা 300 ফিট ঢুকে গেছি গাইস। শর্টকাট লো খায়া লাগছে এর খাওয়া দাওয়া শেষ। গো টু হোম গাইস। আমরা অ্যারাইভ হয়ে গেছি অলমোস্ট। আমরা শর্টকাট মেরে ফেলেছি। তোমার স্টোরেজ ফোনের ফুল ছিল, দ্যাটস ওয়াই ভিডিও করতে পারিনি। এখন করছি, আপনারা দেখতে থাকুন। এদিক দিল ওটাই তো বেটার হয় নাকি? ঢুকাই দে ভিতরে ঢুকাই দে কেন রুটি রোদে ইয়ারি আছে না শুকাই দে ভাই। আমরা এখন খাবো, দেন আপনাদের দেখাবো। হ্যাঁ ওরে বাবা হিউজ পিপল গাইস। ওভার শিগত হাসি শিখেছি। গরু লইতে না একটা গুরু বাইক খাই কইতাছি যে গরু এক পাতিল বানাইতে রে সিডি ব্যস্ত আর হাঁস বড় এক ডেগের আনছে ওইটা বেচে শেষ নাকি? তেলটাকে আপনি শোষণ করাইবেন, খাওয়াইবেন, আবার নিজে আবার এটা খাইলেন না। এখন রুমালি রুটি খাচ্ছি, বেটারটা খাইলে আমরা আগে বুড়ি টান দিলে তো রেয়াতে আমারটা মোটামুটি গেলাম স্লিম। এর দূর হচ্ছে আশ খাইছি যে এই কারণে হচ্ছে। আমাদের খাবার শেষ। ওমা কিরে কি খুঁজো তোর বিশের জন বহুর অনেক কষ্ট হয়েছে সার্ভিসিং করাতে। গাড়ি খালি কিনলে হয় না বুঝেন নাই, গাড়ি লিয়ে গয়া দেখা সব কিছু। ভাবতাম গাড়ি কিনবো আর ঘুরবো, তেল লাগে তেল ভরবো এদের সারা দিন গেছে গা সার্ভিস বলে। হ্যাঁ 20,000 দুজনে খরচ হয়েছে 25,000 কক্সবাজার ট্যুর হইলে সুন্দর সুন্দর ভিআইপি ট্যুর। টাটা বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সি ইউ अगेन। লাগুক শেষ বাংলাদেশ। আমরা এখন বাসায় চলে যাবো, দেন এসে ঘুম দিব, পরে একটা ঘুম কান্দে জায়গা। ফাইনালি উই অ্যারাইভড ইন মাধবদী লুজবার। এটা চা খাবো শেষ গাইস। তুই আমার দিলে